আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা নিয়ে এসেছি আকাশো V50X। এই মুহূর্তে বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় অ্যাকশন ক্যামেরাটি হচ্ছে আকাশো V50X। আকাশো ব্র্যান্ডের এই ক্যামেরাটি মাত্র পেয়ে যাবেন হচ্ছে 11,000 টাকায়। তো এখন আমরা এটা আনবক্সিং করব এবং দেখব যে সাথে কী কী থাকে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে একটা ওয়াটারপ্রুফ কেসিং লাগানো আছে ক্যামেরাতে। এটা হচ্ছে আন্ডার ওয়াটার কেসিং, চাইলে পানির নিচে নিয়ে যেতে পারবেন। এটার রেঞ্জ হচ্ছে 30 মিটার পর্যন্ত। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে বক্সে কী কী অ্যাক্সেসরিজ আপনি পাবেন সবগুলোরই ছবি দেওয়া আছে। তো এই অ্যাকশন ক্যামেরাটি পেয়ে যাবেন হচ্ছে 11,000 টাকায়। এটার সাথে একটি মাইক্রোফোনও দিয়ে দেবে। তো এখানে ফিচার্স আমরা দেখতে পাচ্ছি কিছু 4K 60 FPS ভিডিও, টাচ স্ক্রিন, ইআইএস আছে। ইআইএস হচ্ছে ইলেকট্রনিক স্টেবিলাইজার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্যামেরাটি, সিঙ্গেল ডিসপ্লে। অ্যাপ দিয়ে আপনি চাইলে ফোনেও কানেক্ট করতে পারেন, ফোন থেকেই কন্ট্রোল করা পসিবল। তো দেন আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাক্সেসরিজগুলো। তো প্রথমেই অ্যাক্সেসরিজ বক্স ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়াটার কেসিংয়ের ব্যাক পার্ট। দেন এটা দুইটা ব্যাটারি থাকে এটার সাথে। এটা হচ্ছে কেচিং, এক্সট্রা কেচিং দিয়েছে, ব্লগিং কেচিং। এগুলো হচ্ছে স্টিকার মাউন্ট, হেলমেটে ইউজ করা যায়। তারপর এখানে বিভিন্ন বাইকের হ্যান্ডেল মাউন্ট আছে, চার্জিং কেবল আছে। তারপর স্ট্রেপ আছে, এটা হচ্ছে রিমোটের স্ট্রেপ। এই যে রিমোটটা দিয়ে আপনি ছবি এবং ভিডিও দুটি তুলতে পারবেন। তো এই ছিল অ্যাক্সেসরিজ। তো এবার আমরা ক্যামেরার অন্যান্য কিছু দেখব যে এটা ওপেন কিভাবে হয়। তো যিনি আমাদের থেকে ক্যামেরা নিয়েছেন উনি একটি 64GB SanDisk Extreme Pro কার্ড নিচ্ছে। আর এটা হচ্ছে মেমোরি, এটা হচ্ছে মাইক্রোফোন। তো মাইক্রোফোনটা হচ্ছে আকাশো ব্র্যান্ডের, যদিও এটা সাথে আসে না, বাট সেলাররা দিয়ে দেয়। এটা হচ্ছে চার্জিং কেবল। আর এই মাউন্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কার্যকারী মাউন্ট, সবগুলো আপনার কাজে লাগবে। আসলে আকাশো অ্যাকশন ক্যামেরা কিনলে অনেক বেশি অ্যাক্সেসরিজ দেওয়া হয় আর কি। এখন পর্যন্ত আমরা যত অ্যাকশন ক্যামেরা সেল করেছি তার মধ্যে আকাশো ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরাগুলোর সাথে আর কি সবচেয়ে বেশি অ্যাক্সেসরিজ দেওয়া হয়। তো এখন এই ক্যামেরাটা আমরা ওপেন করব এবং দেখব যে এটার ভিডিও রেজলিউশনটা কেমন। চলুন ওপেন করা যাক। ভিডিও কি কমপ্লিট হবে মানে ওয়াচ টাইম কমপ্লিট হইলে ফার্স্ট টাইম তো তোমার হয়েছে আর কি। ওইটা তো আগের বছর হয়েছে, এই বছরের মধ্যে আমার হচ্ছে 1200 ঘন্টা, 4000 ঘন্টা লাগবে। তো এই অ্যাক্সেসরিজগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে আছে বাইকের হ্যান্ডেল মাউন্ট, এই টোটাল মিলিয়ে অ্যাক্সেসরিজগুলো কিনতে গেলেও প্রায় 2,000 টাকার মতো লাগে। তো কোম্পানি এগুলো ফ্রি দিয়ে দিচ্ছে, এদিক দিয়ে একটা প্লাস পয়েন্ট, সাথে এক্সট্রা ব্যাটারিও দিচ্ছে। কোনো অ্যাকশন ক্যামেরার সাথেই কিন্তু দুইটা ব্যাটারি থাকে না, সবগুলোর সাথে একটা করে ব্যাটারি থাকে। তারপর মাইক্রোফোনটাও পেয়ে যাচ্ছেন। আসলে অ্যাকশন ক্যামেরার মাইক্রোফোন পাওয়াটা খুবই টাফ ব্যাপার। প্রথমে অন করার পরে ডেট অ্যান্ড টাইম সেট করতে হয়, ল্যাঙ্গুয়েজ সেট করতে হয়। তো আমরা এগুলা সেট করে নিচ্ছি। জি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 170 ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল, 4K 30 FPS দেওয়া আছে। তো এবার আমরা মেমোরি কার্ডটি ইন করব। তো মেমোরি কার্ডটি ইন করার পরে অ্যাকশন ক্যামেরাটি পুরোপুরি রেডি হয়ে যাবে ইউজ করার জন্য।